তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আর আজকে চ্যালেঞ্জে রয়েছে পনির লাবাবদার, তার সাথে ফ্রাইড রাইস। আর চ্যালেঞ্জটা খুব দারুণ হতে চলেছে, কারণ ভাত চ্যালেঞ্জ। তো আশা করছি আমি জিতবো, তাড়াতাড়ি যদি খেয়ে নিই। আজকে পানিশমেন্টও আছে প্রচুর, মানে টাফ আমার জন্য, লঙ্কা পানিশমেন্ট। ঠিক আছে, দেখা যাক কে লঙ্কাটা লাস্টে খায়। তার জন্য পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে ভিডিও একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করো। তো স্টার্ট করছি। 3, 2, 1 স্টার্ট। এইভাবে আজকে এই লঙ্কা পানিশমেন্ট খুব তাড়াতাড়ি দিতে হবে। আমার গরম লাগছে প্রচন্ড। Fantastic. শেষ শেষ হয়ে গেছে। আপনি খাও। খেয়ে দাঁড়াবো আমার ভাই
এটা খেয়েও তাড়াতাড়ি হয়ে যাবে। আমার তো আগে হয়ে গেছে। না না আমিও দাদা আমার তো হয়ে গেছে, ওকে হেল্প করলাম। হ্যাঁ তাও হয়ে গেছে। ও আজকে জিতে গেলাম। সেরকম খাওয়া দিতে গেলাম। পাইপটা নিয়ে নি, এমনি গরম। বলে খেলে দিতাম না, চেটে নিয়ে। হ্যাঁ পাইপটা নিয়ে নি, আমার বল কি টেস্টি হয়েছে, হ্যাঁ দিয়ে খাওয়া দরকার না। পাইপটা নিয়ে নি। বন্ধুরা চলো পানিশমেন্ট নাও, এই তো আছে তো একটা, একদম হৃষ্টপুষ্ট। মোটা দেখো, যেটা পছন্দ হবে সে তাকেই নেবে। ওরা একো ওটা কি ব্যাস। এটা মোটা বেশি মানে ঝালও কি বেশি হবে? এখনই গরম থাকছে। খা খা খা, এত টেস্টি খাওয়ার পরে লঙ্কাটা খাবি, ও কি লাগবে। আরে বাবা, দিতে পারলো না, কামড় দিলাম। থাক। তোমরা কারা কারা এই পনির লাবাবদার আর ফ্রাইড রাইস খেতে ভালোবাসো সব কমেন্টে করে লিখে দিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করো, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিও। করতে কিন্তু ভুলো না। মানে তোমাদের লাইক অনেক কম করছো, তো প্লিজ লাইক করো, তাতে ভালো লাগে। আর কমেন্টস করো, পড়তে ভালো লাগে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই বাই। বাই।